পাবনায় সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী এক যুবক নিহত, আহত 2। পাবনার আটঘরিয়ায় উত্তরচক নামক স্থানে বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী শান্ত নামে এক যুবক নিহত, 2 জন আহত হয়েছে। নিহত শান্ত উপজেলার একদন ইউনিয়নের রতন আলীর ছেলে। পুলিশ জানায়, শনিবার দুপুরের দিকে রাজশাহী থেকে ছেড়ে আসা চাটমোহরগ্রামী একটি যাত্রীবাহী বাস আটঘরিয়ার উত্তরচক নামক স্থানে অপর দিক থেকে এক মোটরসাইকেলে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী নিহত হয়। এ সময় আহত হয় আরও 2 জন। আহতদের আটঘরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ বাসটিকে আটক করেছে বলে জানা যায়।